সকাল সকাল একটা দেশি মুরগির ডিম খেয়ে আমি সোজা চলে আসি ছাদে। আর ছাদে যাওয়ার আগে একটা কলা নিয়ে নেই, অর্ধেকটা আমি খাই আর অর্ধেকটা নিয়ে যাই আমার ফুলির জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ডেলি ব্লগ। তো আজকে সকাল সকাল ছাদে চলে আসি। তারপর এই তো আমি আমার ফুলিকে ডাকছিলাম, ফুলি মানে আমার খরগোশের নাম হচ্ছে ফুলি। তারপর ওর কাছে গিয়ে কলা ধরি, তারপর ও সুন্দর করে কলাটা খায় আর আমি ভিডিও রেকর্ড করি। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর এই তো এই গাছটা দেখছিলাম, এই বাগানবিলাস গাছটা থেকে এই গাছটা হয়েছে, মানে আমার বোন একটা ডাল ভেঙে লাগিয়েছিল, সেটাতে এখন মাশাআল্লাহ কি সুন্দর ফুলও ধরেছে। তারপর এই তো আম্মুর লাউ গাছ, তো এখান থেকে শাক তুলে আজকে রান্না করা হয়েছে। লাউ শাক খেতে আমার খুবই ভালো লাগে। তারপর এই তো আম্মুর পুঁই শাক, মাশাআল্লাহ কি সুন্দর পুঁই শাক হয়েছে। তারপর এই তো দেখছিলাম ও বসে থেকে কি যেন খাচ্ছিল। তারপর একটু জুম করে দেখি যে ও শুকনা পাতা খাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদে ঠিক কি কি গাছ আছে। তো এই তো একটা চাল কুমড়ার গাছ, এটা একদম চালের দিকেই যাচ্ছে। তারপর এখানে একটা লেবু গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছ অনেকগুলো আছে। তারপর এই তো এখানে দেখেন কি সুন্দর একটা বেগুন ধরেছে, বেগুন গাছে অনেক ফুল ধরেছে দেখলাম, যদিও সব ফুল থাকে না, ফুল ঝরে যায় আর কিছু বেগুন ধরে আর কি। তারপর কি সুন্দর টমেটো ধরেছে দেখেন মাশাআল্লাহ, আরও টমেটোর ফুলও আছে, সেখান থেকে টমেটো হবে। ছাদ বাগান কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু চর্চা করা আসলে খুব কষ্টের আর কঠিন। তারপর এখানে এই যে আমাদের ড্রাগন গাছ, এইবার ড্রাগন গাছে 2টা ড্রাগন ধরেছিল, আমরা খেয়েছিলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর মিষ্টিও ছিল। তারপর এই যে কাঠগোলাপের গাছ, ফুলও ধরেছে কি সুন্দর। আরও আছে এখানে পেয়ারা গাছ, তারপরে মেহেদি গাছ, আর এই তো এখানে পেঁপে গাছ, 2টো পেঁপে গাছ আছে এখানে, আর পেঁপে গাছের নিচে আছে 2টা মরিচ গাছ। তারপরে যে এখানে আমার খরগোশকে দেখছিলাম কি সুন্দর করে বাঁধাকপি খাচ্ছিল। তারপর আমি কিছুক্ষণ রোদে বসে থাকি, তারপর হঠাৎ করে দেখি 2টা চড়ুই পাখি এসে কবুতরের খাবার খাচ্ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপর এই যে কবুতর খড়কুটা টানছে, হয়তো বাদ দিবে সেই জন্য। তারপর এই যে আরও কবুতর আছে, যেহেতু শীতকাল সেজন্য ভিতরে সবাই বসে আছে। যাই হোক, আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।